পাখির বিরুদ্ধে মানুষের লড়াই, ব্যাপারটা অদ্ভুত তাই না? আরও অদ্ভুত ব্যাপার হলো সেই যুদ্ধে হেরে যায় মানুষ, জয় হয়েছে পাখির। মানব ইতিহাসের বিরল এই যুদ্ধের সূত্রপাত হয়েছিল অস্ট্রেলিয়ায়। সাল 1932। হাজারো সৈন্য অস্ত্রশস্ত্র নিয়ে ময়দানে নেমেছিল ইমু পাখির সাথে যুদ্ধ করতে। কিন্তু কেন এমন যুদ্ধ? 20 শতকের গোড়ার দিকে অস্ট্রেলিয়ায় ক্যাম্পেইন অঞ্চলে ইমু পাখিদের সংখ্যা অনেক বেড়ে যায়। সরকার ইমু সংখ্যা নিয়ন্ত্রণে কর্মসূচি নেন। পরে সেই কর্মসূচি ইমু ওয়ার বা দ্য গ্রেট ইমু ওয়ারের রূপ নেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর যুদ্ধফেরত সৈনিকেরা অস্ত্র চালানো ছাড়া আর কোনো দক্ষতা ছিল না। পুনর্বাসনের লক্ষ্যে তাদের পাঠিয়ে দেওয়া হয় রুক্ষ পশ্চিম অস্ট্রেলিয়ায়। সেখানে তারা গমের চাষ শুরু করে। শুরুতে দাম ভালো পাওয়া গেলেও আচমকা বাজার দামে ধস নামে। চাষিরা ঠিক করেন তারা শস্য বিক্রি করবেন না। ওই অঞ্চলে প্রচুর ইমুর বিচরণ ছিল। সাধারণত বাঁশ আর তার কাটার বেড়া দিয়ে ফসলের জমি ইমুদের হাত থেকে বাঁচানো হতো, কিন্তু এই মন্দা সময়ে চাষিদের বেড়া দেওয়ার সক্ষমতা ছিল না। তাই এই এলাকায় শস্য যেন পুরোটাই ইমুদের দখলে চলে যায়। শস্যকে বাঁচাতে হলে ইমুদের হাত থেকে তো রেহাই পেতেই হবে। এই অঞ্চলে ইমুর সংখ্যা ছিল প্রায় 20,000-এর মতো। কৃষকদের ঘরে ঘরে যে বন্দুক আর গুলি ছিল সেটা দিয়ে এত ইমু ঘায়েল করা প্রায় অসম্ভব ছিল। তাই তো সাবেক সেনাদের একটি দল হাজির হয় প্রতিরক্ষা মন্ত্রী জশ পিয়ার্সের কাছে। পিয়ার্স সাহায্য করার জন্য রাজি হলেন। মিলিটারির বোর্ডকে না জানিয়েই বন্দুক দিয়ে দিলেন তাদের। একই সাথে স্থানীয় পুলিশ ও প্রতিরক্ষা বাহিনীকেও সাহায্য করতে বললেন। 1932 সালে 2 নভেম্বর শুরু হয় ইমুদের বিপক্ষে যুদ্ধ। ইমু মারতে আর কত বন্দুক লাগবে, এমন চিন্তা থেকে মাত্র 2টি লুইস মেশিন গান দিয়েছিল ব্রিগেডিয়ার মার্কিন। সৈনিকরা বন্দুক, গুলি আর মেশিন গান নিয়েই মাঠে নেমে পড়েন। তাদের নজরে পড়ে অর্ধ শতাধিক ইমুর একটি দল। গুলি ছুড়তে শুরু করে, কিন্তু ইমু পাখিরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। অনেক গুলি খরচ করে ইমু মারতে ব্যর্থ হলেন তারা। দ্বিতীয় দিন সৈন্যরা নতুন পরিকল্পনা করে। তারা একটি গুদামের পিছনে লুকিয়ে থাকেন। সেখান থেকে গুলি ছোড়া শুরু করেন, কিন্তু বিশেষ কিছু লাভ হয় না। 1000 ইমুর মধ্যে ডজনখানেক ইমু মারতে পারেন তারা, কিন্তু খরচ করে ফেলেন কয়েকশো রাউন্ড গুলি। এভাবেই প্রথম দফার যুদ্ধে ইমুরা জিতে যায়। একই সাথে সরকারের ব্যর্থতা উঠে আসে বিভিন্ন মিডিয়াগুলোতে। সৈন্যরা যুদ্ধবিরতিতে গেলে ইমুদের উৎপাত দ্বিগুণ বেড়ে যায়। চাষিরা আবার শরণাপন্ন হয় সরকারের এবং পশ্চিম অস্ট্রেলিয়ার রাজ্যপ্রধান জ্যাক্স মিসেল চাষিদের সমর্থন জানান। শুরু হয় দ্বিতীয় ইমু যুদ্ধ। নভেম্বর 13 নভেম্বর থেকে বেশ ভালোভাবে শুরু হয় যুদ্ধ। প্রথম দিনে হত্যা করা হয় প্রায় 40টা ইমু। যুদ্ধ চলে প্রায় 2 ডিসেম্বর পর্যন্ত। সব মিলিয়ে মোট 986টি ইমু মেরেছিল তারা, কিন্তু প্রতিটি ইমু মারতে খরচ করা হয় প্রায় 10টি করে বুলেট। ইমু পাখি উড়তে না পারলেও অনেক জোরে দৌড়াতে পারে। যুদ্ধের পর তারা যেন আরও বেশি চালাক হয়ে ওঠে। কোনোভাবেই চাষিরা তাদের হাত থেকে রেহাই পাচ্ছিল না। তাই বিশেষ বেড়ার ব্যবস্থা করা হয় ফসলকে বাঁচাতে। এরপর প্রায় 10 বছর সেনাবাহিনী দিয়েও ইমুদের আটকে রাখা একদমই অসম্ভব হয়ে পড়ে। প্রতিবারই জিতে গেছে ইমুরা।